অবস্থা ভাই? পার্বতীপুর গেছিলাম, খাওয়া দাওয়া হয় নাই এখনো। এই রাজু ভাই, কি ব্যাপার? ব্যাপার কি? ঘটনাটা কি বলেন? চোখ মুখ গুলা ফুলাই ফেলাইছে দেখছেন? আমি একটু বাদ দিয়ে আসি, ভাগ্য মনে করেন। আমি বৃষ্টি বাজার খালতির বাজার পড়ে গেছিলাম। চোখ মুখ গুলা অন্যরকম লাগছে। না খাই গেছিলাম, না খাই মানুষ তোমার সার্ভিস করে। না খাই গেলে অ্যাকশন লাগবে, মাথা ঘুরে পড়বে। এই পাইছে আছে না?